ছিঁড়ে যাওয়া খাতার উল্টো পিঠে যতই গুছিয়ে রাখার চেষ্টা করি এই জীবনের না পাওয়া বেদনাগুলোকে, ঠিক ততবারই তুমি আড়াল করে নাও এই পথ চলা। অমাবস্যার আলো ঢেকে দেবে একখণ্ড রহস্য জেনেও আবেগ লুকিয়ে যে পাখি সদ্য উঠতে শুরু করলো তারও ডানা ঝাড়ার পালা। একদিন সচকিতে উঠে আসবে এ যুগের রাধা, হাতে নিয়ে প্রতিবাদ। খণ্ড হতে হতে আবার উঠে দাঁড়াবে কৃষক। সেদিনও পাল্টাতে থাকবে এ মনের হারানো কোণের পরিমাণ। আবার নতুন করে বসে রবীন্দ্রনাথ লিখব আমি। যতবারই রবীন্দ্রনাথ লিখতে বসি ততবারই, ঠিক ততবারই বাবাকে মনে পড়ে। সেদিন ক্লাসে চিত্রাঙ্গদার মহড়া চলছে। বাইরের দিকে চোখ পড়তেই দেখলাম তুলোর মতো মোহিনীরূপী আকাশকে। ক্লাসের বাইরে রুদ্র পলাশ জানান দিচ্ছে বসন্ত এসে গেছে, তবু কেউ আমাকে জানায়নি। মহড়ার গান ভেসে আসছে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন বিমোচন নবলাবণ্য ধানে। শূন্য শাখা লজ্জা ভুলে যাক পল্লব আবরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। একরাশ বিষণ্ণতার বালুচর দিয়ে হেঁটে চলেছি। গভীর অন্ধকারের মধ্যে এক অস্বচ্ছ আলোর খোঁজে দিশেহারা হয়ে ছুটে চলেছ তুমি। তোমাকে চিনে নিচ্ছে ভাঙা টয়লেট আর মোরাম রাস্তা। বুনো গাছপালায় আটকে যাচ্ছে তোমার শরীর। তুমি ক্রমশ বিলীন হয়ে যাচ্ছ ক্ষতের সংসারে। তোমার ঠোঁটের উষ্ণতা শুষে নিচ্ছে সমস্ত নির্লজ্জ পৃথিবীর উত্তাপ। আমি উদ্ভ্রান্তের মতো ঘুরতে ঘুরতে এসে দাঁড়িয়েছি তোমার মুখোমুখি। চোখ দিয়ে নামছে মেঘ বালিকারা, আমি শুনতে পাচ্ছি। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, সব যে হয়ে গেল কালো, নিবে গেল দ্বীপের আলো। আকাশ পানে হাত বাড়ালে কাহারো তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে। এইবার পল্লবের লজ্জা ঢাকার পর্ব। কিন্তু মনের লজ্জা, সেটা কিভাবে লুকাবো? হৃদয়ের জানালায় মরচে পড়েছে,
এখন সঙ্গী গোপনও জারিনি। বসন্তের একলা আকাশ জুড়ে কেবলই আশ্রয়হীনতা। অনেক কাল হলো বাবা নেই। দক্ষিণের স্বর্ণচাপা গাছটাও যেন বুড়ো হয়ে গেছে। জীবনের 20টা বসন্ত ধরে সকলের তাচ্ছিল্য ঢেকে একখণ্ড নিজের জগৎ বানাতে শিখিয়েছিল তো এই ঠাকুরই। আজ দোল পূর্ণিমা। পূর্ব আকাশে সোনার থালার মতো চাঁদ উঠেছে। বাইরে রঙের বন্যা বইছে। এই ফাল্গুন ভীষণ প্রিয় রবীন্দ্রনাথের। তার অনুভবে বসন্ত যেভাবে ধরা দিয়েছে সেভাবেই যেন প্রকৃতি শান্তিনিকেতনকে সাজিয়েছে। রাস্তার দুপাশে পলাশ মা তার বসন্ত যাপনে উদ্যত। আগুন রঙে যেন পুড়ে উঠছে প্রকৃতি। আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির হানবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে। আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির হানবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে। আকাশ আমায় ভরলো আলোয়। ওরে পলাশ, ওরে পলাশ, রাঙা রঙের শিখায় শিখায়, দিকে দিকে আগুন জলাস। ওরে পলাশ, ওরে পলাশ, রাঙা রঙের শিখায় শিখায়, দিকে দিকে আগুন জলাস। আমার মনে রাগ রাগিনী রাঙা হলো রঙিন তানে। আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে। কৈশোরে রবীন্দ্রনাথ তো এইভাবেই পুড়েছিলেন উজ্জ্বল শ্যামবর্ণ নারীর চোখে। আমি আবার নতুন করে হারিয়ে ফেলি নিজেকে। জীবনের প্রতিটি বাঁকে লিখতে বসি রবীন্দ্রনাথ। কবি এমন মুহূর্তেরও গান বেঁধেছেন। এই যে আবহমান পথ চলা, যে পথের স্পন্দমান জগৎ থেকেই তৈরি হয় পাট প্রকৃতির আদি বয়ন। অভিজ্ঞতাই মানবিক নির্মিতিতে ফসল ফলায়। এক বৃহত্তর না জানা জগতের সমান্তরাল রূপের খোঁজেই শব্দ ও নৈশব্দের দ্বিবাচনিকতা এবং এর ক্রম উন্মোচনের পথে বিশেষ কাউকে খুঁজে পাওয়ার ব্যাকুলতা বড় বিস্ময় লাগে। কান্না হাসির দোলদোলানো পৌষ ফাগুনের পালায় মানুষের ভালোবাসা তার আনন্দ স্বরূপে বিশ্বের অভিপ্রায়কেই কেমন সহজ স্বতঃস্ফূর্ত প্রাণ প্রবাহে সার্থক করে তোলে। বড় বিস্ময় লাগে জন্ম মৃত্যুর মাঝখান দিয়ে জীবনের অনন্ত পথের আভাসে ইঙ্গিত হাতছানিতে। বিস্ময়ে কখনো কখনো অভিভূত হই আমরা এই বিশ্বের অপার রহস্যের সেই পথে, জীবনের সেই পথে বহুদিন ধরেই সাথী হয়ে সাথে চলেছেন আমাদের রবীন্দ্রনাথ। আর শুনতে পাচ্ছি তিনি গাইছেন